আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছে? তো আপনারা দেখছেন আকাশ নিউজ। তো আপনাদের মাঝে আরও একটি সরাসরি আবহাওয়ার লাইভ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো বন্ধুরা, সঠিক তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। আর আপনারা জানানো বিষয়ে আমরা কোনো ধরনের ভুয়া নিউজ বা ভুয়া তথ্য আপনাদের মাঝে দিই না। তো একদম সরাসরি আপনাদের মাঝে তুলে ধরবো আজকের আবহাওয়া এবং আগামী কয়েকদিন আবহাওয়ার তথ্য কেমন যাবে আগামী কয়েকদিন। সো বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি সাগরের অনেক জায়গায় কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু বজ্র মেঘ কিন্তু সৃষ্টি হচ্ছে। সো বন্ধুরা, আপনারা এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাইটিং কিন্তু শুরু হচ্ছে, কোথাও কোথাও বজ্র মেঘ তৈরি হচ্ছে এবং বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী কয়েক ঘন্টার মধ্যে 100 অঞ্চলে। তারপর আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়া বা ভারতের কয়েক জায়গায় এই যে এই মুহূর্তে 100 অঞ্চলে বর্তমানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তেমন ভয়াবহ না, কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। তারপর আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম যদি আমরা চলে আসি, তাহলে আমরা ঠিক এই কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা থাকবে বলে আশঙ্কা করছি আমরা। তো হালকা বা মাঝারি এরকম বৃষ্টি থাকবে। তবে দেশে এই মুহূর্তে কোথাও কিন্তু ভয়াবহ বজ্র মেঘ কিন্তু তৈরি হচ্ছে না। সো বন্ধুরা, এই যে আপনারা তো দেখতে পাচ্ছেন অলরেডি সরাসরি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেশে কোথাও কিন্তু ভয়াবহ কিন্তু বজ্র কিন্তু তৈরি হচ্ছে না। সো বন্ধুরা, তো আমরা ট্রেক করব আজকের পুরো দিনটা। যদি আমরা ট্রেক করে যদি দেখি, তাহলে আজকে 29 সেপ্টেম্বর। তো এই সময়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কি আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকবে, তেমন ভয়াবহ বজ্রবৃষ্টি কিন্তু নেই। তারপর আমরা ট্রেক করে আমরা 30 তারিখের মধ্যে চলে আসলাম। সো বন্ধুরা, 30 তারিখের মধ্যে চলে আসার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি একটা লো প্রেশার আবহাওয়া বা ভয়াবহ আকারে রূপ নিচ্ছে না আসলে। তো মোটামুটি চলে একটা লো প্রেশারে কিন্তু লঘুচাপ কিন্তু সৃষ্টি হতে যাচ্ছে। তারপর এই লঘুচাপটি সৃষ্টি হওয়ার কারণে আমরা যদি একটু ট্রেক করে করে যদি চলে আসি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই লো প্রেশারটি কিন্তু সাগরের মধ্যে কিন্তু রয়ে যাচ্ছে। আমরা একটু ট্রেক করে করে যদি চলে আসি, তাহলে এটা উড়িষ্যার দিকে বা ভারতের অনেক জায়গায় কিন্তু কিছুটা বৃষ্টি ঘটাবে বলে আশঙ্কা করছি। তারপর আমরা ট্রেক করতে করতে যদি চলে আসি, তাহলে বিশেষ করে একটা কলকাতা সহ দেশের ভারতের অনেক জায়গায় কিছুটা প্রভাব থাকবে। তবে ভয়াবহ আকারে কিন্তু রূপ কিন্তু নিচ্ছে না, এখনও ভয়াবহ হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু নেই এই মুহূর্তে। তো এখান থেকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশে কিন্তু থাকবে আশঙ্কা আমরা করতেছি। তারপর আমরা দেখতে পাচ্ছি এক পয়সা ভারী বৃষ্টি হয়ে আবার রোদের দেখা কিন্তু মিলবে, এরকম আবহাওয়া পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। কোথাও কিন্তু বন্যার মতো আবহাওয়া পরিস্থিতি কিন্তু হবে না, মোটামুটি বৃষ্টি কিন্তু হবে, বৃষ্টি রোদ গরম এরকম অবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সো বন্ধুরা, তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আরও কিছুটা বজ্র মেঘ কিন্তু সৃষ্টি হচ্ছে। আমরা যদি আর একটু যদি দেখি, তাহলে এই যে অনেক জায়গায় একটা একটা করে কিন্তু বজ্র মেঘ কিন্তু সৃষ্টি হচ্ছে। তো আমরা এখানে লাইভ ট্রেকিং করতে যাব। তারপর আমরা 1 তারিখ তো দেখলাম, তারপর আমরা 2 তারিখের দিকে যদি চলে আসি, তাহলে সিলেট বিভাগ, তারপর দেশের কয়েক জায়গায় কিছুটা বৃষ্টি এরকম অবস্থা কিন্তু আমাদেরকে দেখা আছে। সো বন্ধুরা, ভয়াবহ বৃষ্টি কিন্তু কোথাও কিন্তু এরকম সারাদিন বৃষ্টি থাকবে এরকম অবস্থা কিন্তু আমরা এখনও কিন্তু পাচ্ছি না। সো বন্ধুরা, তারপর আমরা ট্রেক করে চলে যাবো। দেখতে পাচ্ছি আবহাওয়া আবার পরিষ্কার। তারপর আমরা 3 তারিখের মধ্যে যদি চলে যাই, তাহলে তারপর আমরা লো প্রেশারটা কিন্তু থেকে যাচ্ছে, মোটামুটি সাগরে এর প্রভাব কিন্তু থাকবে। এর প্রভাবে কিন্তু দেশে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, বিশেষ করে দেশের দক্ষিণাঞ্চলেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে কিছুটা। এই যে বন্ধুরা, তবে লো প্রেশারটা কিন্তু রয়ে যাচ্ছে। সো বন্ধুরা, একটু ট্রেক করে করে চলে আসি, তাহলে কলকাতার মধ্যেও বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারপর 4 তারিখ বা 3 তারিখের মধ্যে কলকাতা বা এরকম পার্শ্ববর্তী সাগর উপকূলীয় এলাকায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারপর আমরা ট্রেক করে করে চলে যাব। তারপর আমরা 4 তারিখের মধ্যে চলে আসলাম। তবে লো প্রেশারটি একটু একটু উপরে ওঠার কিন্তু চান্স কিন্তু বাড়ছে। সো বন্ধুরা, এই যে আমরা যদি আর একটু ট্রেক করি, তাহলে দেখতে পাচ্ছেন লো প্রেশারটা কোথায় রয়েছে, এই জায়গায় কিন্তু রয়েছে বর্তমানে। এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী কয়েকদিনের মধ্যে। তবে বাংলাদেশে কিন্তু তেমন ভয়াবহ প্রভাব কিন্তু ফেলবে না। সো বন্ধুরা, তো জানিয়ে দিলাম এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি। তো যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর প্রতিদিন নিয়মিত আবহাওয়ার সঠিক তথ্য পেতে আমাদের সাথে থাকবেন।